আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, উপস্থাপক সাফল্য কথা। দর্শক বন্ধুরা, ছোট্ট একটি গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অনেকে হয়তো জানবেন, আইমটরস 2007 সালের দিকে সর্বপ্রথম এই সোনালিকা ট্রাক্টর দিয়ে তাদের পথ চলা শুরু করেন। বিগত 17 বছরে কৃষক এবং উদ্যোক্তাদের পাশে থেকে আইমটরস এসিআই গ্রুপের সর্বোচ্চ এগ্রি বিজনেস হিসেবে সাফল্য অর্জন করেছে। এগ্রিকালচার সেক্টরে কৃষি খাতকে সমৃদ্ধ করার লক্ষ্যে সরকারের পাশাপাশি আইমটরস বিভিন্ন কৃষি মেশিনারিজ বাজারজাত করে আসতেছে। এসব মেশিনারিজের মধ্যে রয়েছে সোনালিকা ট্রাক্টর, পাওয়ার টিলার, কম্বাইন হারভেস্টার, রাইস ট্রান্সপ্লান্টার মেশিন, অটোমোবাইলস, কনস্ট্রাকশন মেশিনারি সহ সব ধরনের আধুনিক কৃষি মেশিনারিজ। দর্শক, এমন একটা সময় ছিল যে সময়টাতে কৃষি উদ্যোক্তারা জমি চাষাবাদের জন্য নাঙ্গল জোয়াল আর হালের বলদের উপর নির্ভরশীল ছিল। সেই আদি কৃষি থেকে কৃষকদেরকে বর্তমানে উন্নয়নের শিখরে নিয়ে এসেছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগের ফলে এখন বর্তমান কৃষকরা কম খরচে তারা কৃষি চাষাবাদগুলো করতে পারতেছেন। এই কৃষিপ্রধান দেশের প্রধান ফসল হচ্ছে ধান। এই ধানের চারা রোপণ করা থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত কৃষকদের অত্যন্ত বেগ পোহাতে হয়। বর্তমানে আধুনিক মেশিনারিজ আসার ফলে কৃষকরা সহজে রাইস ট্রান্সপ্লান্টার মেশিনের মাধ্যমে জমিতে ধান রোপণ করতে পারতেছে। এর পরবর্তীতে এই ধান যখন কর্তন করা হয়, সেই সময় এসে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়। এই ধান কর্তনের জন্য আইমটরস বর্তমানে বাজারে নিয়ে এসেছে কম্বাইন হারভেস্টার মেশিন। এই মেশিনের সাহায্যে একই সাথে ধান কাটা যাচ্ছে, মাড়াই করা হচ্ছে এবং বস্তাবন্দি হচ্ছে। এতে কৃষকদের খরচ অনেকাংশ কমে আসছে, যার ফলে উৎপাদন খরচ কমিয়ে কৃষকরা লাভবান হতে পারছে। এই সাফল্যের পিছনে কাজ করে যাচ্ছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। তাদের মধ্যে আইমটরস অন্যতম। 17তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি এবং আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকে আইমটরসের সামনের পথ সুগম কামনা করছি। আমরা সকলে আশা করছি আগামীতে আইমটরস এ ধরনের নতুন নতুন কৃষি প্রযুক্তিগত মেশিনারিজ মাঠ পর্যায়ে নিয়ে এসে কৃষকদের পাশে থেকে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই প্রত্যাশায় ধন্যবাদ সকলকে।